সকাল সকাল উঠে পড়েছি। এই যে মাঝে দাও রাধে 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 হ্যালো রাধে রাধে। এই যে আমার পুচু, আমার ঝন্টা, যদি একটু খেলি আমরা একটু খেলি ওর সাথে। চলো এবার মুখটা ধুই। বেড কাভারটা অনেক নোংরা হয়ে গেছিলো, তাই সকালবেলা বেড কাভারটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এগুলো সব ধুতে দিয়েছি, তাই প্রথমে বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। পাশ বালিশের কভারগুলো আজকে ধুতে দিব, তাই এগুলো খুলে দিচ্ছি। আজকে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো ধোয়ার জন্য। এবার আমি বেড কভারটাও চেঞ্জ করে নিচ্ছি। বেড কভারটা নতুন অন্য একটা পেতে নিচ্ছি, আর পুরোনোটা উঠিয়ে দিলাম। বেড কভারটা মানে খুব তাড়াতাড়ি নোংরা হয়, যেহেতু আমার বাচ্চা আছে ঘরে, আমার মেয়ে আছে ঘরে, সেই জন্য খুব তাড়াতাড়ি নোংরা হয়। মাঝে মাঝে শিশিও করে ফেলে। এরপরে আমি বাসি ঘর চলো তোমাদের আজকে আমাদের এখানকার ওয়েদারটা দেখাই, বাইরেটা দেখাই। কাল সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, তো আজকেও মেঘলা ওয়েদার, সকাল থেকেও অনেক বৃষ্টি হয়েছিল। চলো দেখাই। যেটা আমাদের মেন রোড, অনেক বৃষ্টি হয়েছে, এখনও অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বাইরেটা আমাদের বাড়ি। তো আমি এখন মেয়েকে একটু খাওয়াবো, সকালে খাইয়ে দাঁড়িয়ে তারপরে আমি স্নানে যাবো। ওকে না খাইয়ে স্নানে গেলে অনেক দেরি হয়ে যাবে, কারণ আমি এবার এসে পুজো করব, তো লেট হয়ে যাবে। তো ওকে খাইয়ে আমি একদম ফ্রি। তারপরে একটু আজকে মাথায় শ্যাম্পু করব, সেই জন্য একটু লেটও হবে বাথরুমে, তারপরে এসে পুজো করতে হবে।
তো সেই জন্য আগে ওকে খাইয়ে তারপরে যাব। চলো তাহলে পরের কাজগুলো করি। সকালবেলা উঠে একদমই টাইম থাকে না। রিদ্ধির খাওয়ার জলও গরম হয়ে গেছে, ওকে জল ফুটিয়ে খাওয়াই আমি, যেহেতু অনেক ছোটো এখনও, সেই জন্য জলটা ফোটানো হলো। রিদ্ধির খাবার রেডি, এখন ওকে খাওয়াবো। ফাইনালি খাওয়া শেষ হলো, এখন আমি স্নানে যাব। রিদ্ধি প্রসাদ নিতে ব্যস্ত, ও প্রসাদ খাবে। গোপাল নারায়ণ। তো গাইস, আমার স্নান হয়ে গেল, এবার আমি একটু পুজো করব। চলো আফটার পুজো তোমার সাথে দেখা হবে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এখন আমি ব্রেকফাস্ট করব, পাউরুটি আর ডিম টোস্টে করে দিয়েছে, শাশুড়ি করেছে। এখন এটা খেয়ে আমি একটু বেরিয়ে যাব, এটা খেয়ে এখন আমাকে বেরোতে হবে, আমি একটু ব্যাংকে যাব, ব্যাংকে কিছু কাজ আছে, ঠিক আছে? তো পরে দেখা হবে। আজকে এই পর্যন্তই ব্লগটা, বাই, পরে দেখা হবে তোমাদের সাথে।